আমি আজকে তোমাদের সাথে এমন একটা রেমেডি শেয়ার করবো যে এই যে ওয়েদার চেঞ্জ হচ্ছে, ওয়েদার চেঞ্জ হলে এই যে বাচ্চাদের বিশেষ করে, বড়োদেরও হয়, বাচ্চাদের বিশেষ করে সর্দি কাশি ঠান্ডা লাগা জ্বর যে জিনিসটা হয়, এই থেকে বাচ্চাদের কী করে বাঁচাবে। আমি যে রেমেডিটা তোমাদের আজকে দেখাবো, এটা আমার মেয়ে 1 বছর হওয়ার পর থেকে আমি ওর ওপর ট্রাই করেছি। ট্রাই করে আমি অনেক উপকৃত হয়েছি। তোমরাও আমার এই রেমেডিটা দেখো, দেখে তোমার বাচ্চার সাথে তুমি করো, কিংবা যদি তুমি বাচ্চার সাথে না করো, বড়োরা করলেও এটা অনেক হেল্পফুল। তো বন্ধুরা দেখো ভিডিওটা পুরোটা দেখবে। ভিডিওটা স্কিপ করে দেখলে মেন মেন পয়েন্টগুলো তোমরা মিস করে যাবে। ভিডিওর মধ্যে আছে একটা গুরুত্বপূর্ণ টিপস, আর আমি আমার বেবিকে খাওয়াই সেটাও আমি তোমাদের দেখিয়ে দেবো, যে তোমরা বিশ্বাস করবে হ্যাঁ এটা রেমেডিটা ঠিকঠাক। তো বন্ধুরা কথা না বাড়িয়ে দেখে নাও ভিডিওটা রিকোয়েস্ট একটাই, স্কিপ করো না, স্কিপ করলে মেন মেন জায়গাগুলো মিস করে যাবে। দেখো এখানে আমি একটু হলুদ নিয়ে নিয়েছি, কাঁচা হলুদ, একটু আদা, তুলসী পাতা, তেজপাতা, বাসক পাতা, একটু এলাচ, লবঙ্গ আর দারচিনি নিয়ে নিয়েছি। এবারে এই ইনগ্রিডিয়েন্টসগুলো, এই বাটিটা একটা পরিষ্কার বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে জল দিয়ে দেবো। যতটা জল দেবো ওই জলটা হাফ করতে হবে, ফুটিয়ে ফুটিয়ে জলটা নিয়ে নিলাম। এবার সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো একটা একটা করে মধ্যে দিয়ে দেবো। তো বন্ধুরা তাও বলে রাখি একটা কথা, এটা যখন বাচ্চাদের দেখবে খুসখুসে কাশি হচ্ছে ওয়েদার চেঞ্জের সময়, তখন এইটা বাচ্চাদের খাবে। কিন্তু যখন বাচ্চাদের দেখবে জ্বরটা 3 দিনের বেশি থেকে গেছে, 100-এর ওপরে রয়েছে, তখন বাচ্চাকে অবশ্যই ডক্টরের কাছে নিয়ে যাবে। তখন আর কোনো হোম রেমেডি ট্রাই করবে না। আর খুসখুসে কাশি হলে 7 দিন হয়ে গেলে, 7 দিন যদি কাশি থাকে তখন ডক্টরের কাছে নিয়ে যাবে, কোনো হোম রেমেডি আর তখন কাজে লাগাবে না। দেখো এবার সব ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে হালকা নেড়ে নিচ্ছি। যে একটু ফুটে উঠবে গ্যাসটা কমিয়ে দিতে হবে। এটা আমি আমার মেয়ের উপর অ্যাপ্লাই করেছি, অ্যাপ্লাই করে ভালো উপকৃত হয়েছি, তাই তোমাদের সাথে শেয়ার করছি। এটা বড়রাও খেতে পারে, কিন্তু বাচ্চার 1 বছর হয়ে যাবে তারপরেই বাচ্চাকে এটা দেবে। 1 বছরের আগে কখনো দেবে না, তাহলে বাচ্চাদের ঠিক হবে না ব্যাপারটা। কেন ওইটা অনেকটা একটু ঝাঁঝালে হবে, ছোট ছোট বাচ্চাদের এটা শ্যুট করবে না। আর একটু বড় 1 বছরের পরের বাচ্চারা ঠিক আছে। বাচ্চাদের ইমিউনিটি পাওয়ার কম হয়, তাই বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম, তাই ঠান্ডা সর্দি কাশি ওদের সবার আগে হয়। এইটা যদি তোমরা খাওয়াতে পারো, দেখবে বাচ্চাদের ঠান্ডা সর্দি কাশি এই সমস্যার থেকে বাচ্চা অনেক দূরে থাকবে। দেখো কীরকম কালারটা এসছে। গ্যাসটা কমিয়ে হালকা হালকা করে নেড়ে নেবে। তো কালারটা দেখলেই তোমরা বুঝতে পারছো। এরকম চামচ দিয়ে মাঝে মাঝে হালকা হালকা করে নেড়ে নেবে। ফুটে ফুটে জলটা যখন কম হবে, হাফ হয়ে যাবে, এটা দেখো আমার হয়ে এসছে। এটা যখন হয়ে যাবে ঢাকা দিয়ে রেখে দেবে, এরকমভাবে ঢাকা দিয়ে রেখে দেবে। তারপরে যখন হালকা ঠান্ডা হয়ে যাবে, একদম ঠান্ডা না, হালকা ঠান্ডা হয়ে যাবে, তখন এটা এরকমভাবে ছেঁকে এরকমভাবে ছেঁকে নিয়ে একটু ডাবর হানি আমি এখানে মিক্স করব। মিক্স করে এবার খাওয়াতে হবে। এবার দেখো এটা একটু বাচ্চাটা খেতে চাইবে না, কারণ এর টেস্টটা তো ভালো নয়, টেস্টটা খুব ঝাঁঝালো টাইপের হয়। দেখো এরকমভাবে খাইয়ে নেবে। আর এই যে ইনগ্রিডিয়েন্টসগুলো আমি এর মধ্যে মিক্স করছি, এই বেনিফিটসগুলো আমি তোমাদেরকে বলে দেবো। তোমরা ইনগ্রিডিয়েন্টসগুলো কী কী বেনিফিটস আছে তোমাদের সেটাও জানা দরকার, তাই ভিডিওটা স্কিপ করবে না, ভিডিওটা পুরোটা দেখো। দারচিনি অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ একটি খাবার, যা সর্দি কাশি উপশম করে। বাসক পাতার রস আদি যুগ থেকে ব্যবহৃত হয়ে আসছে। সর্দি কাশি উপশম করে এই বাসক পাতা। শুকনো কিংবা তাজা এই 2 ধরনের পাতা সমান উপকারী। জলে ফুটিয়ে বা রস করে যেভাবে সুবিধা খেতে পারেন, 2ভাবেই সমান উপকার দেবে। বাসক পাতায় এমন কিছু ক্ষারীয় পদার্থ আছে যার ফলে ছত্রাক জন্মায় না এবং পোকামাকড় ধরে না বলে ফল প্যাকিংয়ের সংরক্ষণ করার কাজেও ব্যবহৃত হয় এই বাসক পাতা।
ঠান্ডা লাগলে তুলসী পাতা ম্যাজিকের মতো কাজ করে। গলায় সব রকমের সমস্যায় তুলসী পাতা ব্যবহৃত হয়। তুলসীর ভিটামিন সি ও অন্যান্য অ্যান্টি অক্সিডেন্টগুলি মানসিক চাপ কমাতে সাহায্য করে। এই উপাদানগুলি নার্ভকে শান্ত করে, হার্ট ভালো রাখে, রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে, নার্ভের টনিক হিসাবে কাজ করে এই গাছ। কথায় বলে আদা সকল রোগের নিরাময়ের দাদা, যার অর্থ আমাদের শরীরে সব রোগের নিরাময়ে আদা সক্ষম। আদা স্বাস্থ্যের অনেক উপকারিতা রয়েছে। আদাতে রয়েছে অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টি ইনফ্লেমেটরি, অ্যান্টিসেপটিক, অ্যান্টিবায়োটিক, অ্যান্টিভাইরাস, অ্যান্টিসিভ বৈশিষ্ট্য রয়েছে, যা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। এগুলি ছাড়া এতে অনেক ধরনের ভিটামিন, খনিজ পদার্থ রয়েছে। আদাতে রয়েছে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, ফসফরাস, সোডিয়াম, ম্যাঙ্গানিজ, ভিটামিন এ, বি6, ই ও সি বিদ্যমান, যার কারণে আদা সব বয়সী মানুষ খেতে পারে। শিশুদের জন্য আদা সুস্থ দেহ, সতেজ মনের খুবই উপকারী। আদা চা বাচ্চার গলার জন্য খুবই উপকারী, তাই বাচ্চার ডায়েটে নিয়মিত আদা রাখুন। একাধিক কেস ট্রিট করে দেখা গেছে তেজপাতায় উপস্থিত ভিটামিন সি এবং ভিটামিন এ শরীরকে চাঙ্গা রাখতে বিশেষ ভূমিকা রাখে। সেই সঙ্গে এতে থাকা ফলিক অ্যাসিড একাধিক রোগকে দূরে রাখতে সাহায্য করে। সর্দি, কাশি, জ্বর, ঠান্ডা লাগা সমস্ত রোগের উপকার এই তেজপাতায়। হলুদে অ্যান্টিব্যাকটেরিয়া, অ্যান্টিফাঙ্গাল প্রপার্টি থাকায় হলুদ সর্দি কাশির মতো ভাইরাসকে দূরে সরিয়ে রাখে। এলাচ দিয়ে চা বানিয়ে খেলে সর্দি কাশির উপদ্রব কমবে, শ্বাস প্রশ্বাস ভালো থাকবে। ঠান্ডা লেগে যে নাক বন্ধ হয়ে যাওয়ার সমস্যা থাকে, এলাচ চা খেলে সে থেকে মুক্তি পাবেন। অ্যান্টিব্যাকটেরিয়াল হিসেবে কাজ করে, সর্দি কাশি কমাতে সাহায্য করে লবঙ্গ। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবে, আর সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবে। সাবস্ক্রাইব করে বেল আইকনে হিট করে দেবে, যাতে আমার ভিডিওর সমস্ত নোটিফিকেশন সবার আগে তোমার ফোনে পৌঁছে যায়। আর যারা সাবস্ক্রাইব করে নিয়েছো, থ্যাংক ইউ সো মাচ। পায়রিয়া বা মাড়ি দিয়ে রক্ত পড়া, এই রোগে বাসক পাতা জলে ফুটিয়ে ওই জল দিয়ে নিয়মিত 1 মাস কুলোকুচি করলে এই রোগ থেকে মুক্তি পাবেন। এই পাতার রস নিয়মিত খেলে মৃগী রোগ ঠিক হয়ে যায়।